हेलो फ्रेंड्स, दिस इज साउंड फ्रॉम गैजेट 360 डिग्री। फ्रेंड्स, आज के एक नतून लैपटप नहीं हमारे एलिफेंट रोड ब्रांच के हाजिर हुई वीडियोटे। तो लैपटपटी आपनारा हतोबा देखे अनेक आगे, बट हमारे मल्टीप्लान ब्रांच और गैजेट 360 लैपटपट नतून एके बारे बोलते गले बांग्लादेश अलमोस्ट अपना सेकेंड हैंडर मध्य नतून बला जाए। तो लैपटपटी आज के लैपटप पुरो रिव्यू ओवरव्यू करते जाते केंार आगे अपना कि धारणा पे पें। तो सम्पूर्ण भिडियो देखे देखें अवश्य, और लैपटॉप चैनल नतून हम अवश्य चैनल सब्सक्राइब कर पास बेल आइकन क्लिक करें जैसे नतून को लैपटॉप वीडियो आसले अपनी लैपटॉप से सम्पूर्ण देखते पें। तो चलें बंधुरा वीडियो शुरू करा जा। फ्रेंड्स, आज के जो लैपटॉपटी नहीं ओवरव्यू करते जाटी हे वर्ल्ड मोस्ट प्रीमियम और सबसे दामी बिजनेस क्लास लैपटप बला है लैपटपटी से लेनोवो थिंकपैड एक्स वन कार्बन। लेनोवो थिंकपैड एक्स वन कार्बन 10 जेनारेशन लैपटपटी गैजेट 360 डिग्री एलिफेंट रोड ब्रांचे चले आसे, जार जन्य आमरा एक नतून भिडियो नहीं अपने माझे हाजिर हो। लैपटपटी कन्फिगार हिसाब से पाबेन से कोर i5 10th generation 4 core 8 thread और 6 MB कैशे लैपटपटी 14 इंची फुल HD डिसप्ले। लैपटपटी एतटाई स्लिम 180 डिग्री रोटेट करा जाए लैपटपटी अपने एक बार देखा। देखें बंधुरा लैपटपटी कतटा स्लिम और कतटा लाइट वेट, आपनी चाहले दुई आंगुल दिए धरते पारबेन एतटा लाइट वेट एक लैपटप। लैपटपटी लैपटपटर वेट होच्छे मात्र 1.8 kg मतो, आरो कम होबे। आर पुरो लैपटपटी होच्छे कार्बन फाइबर बडी दिए तैरी करा, खूब स्ट्रंग बडी आपनार बला चले। लैपटपटीते आपनार डल्बी एटमस साउंड सिस्टेम व्यवहार करा होच्छे। लैपटपटीर टोटाल कन्फिगार जदि बोली कोर i5 10th generation 16 GB RAM 512 GB SSD 14 इंची फुल HD डिसप्ले। लैपटपटी वाईफाई हिसाब से 6 व्यवहार करा हुआ है और ब्लूटूथ हिसाब से व्यवहार करा हुआ है 5.1 ब्लूटूथ। तो लैपटपटी की पोर्ट रही है हमें से पोर्टगुल्लो एक बार देखा दी। हमारे डान पास पोर्ट रही है से लॉकिंग सिस्टम, USB पोर्ट, अपना एयर वेंटिलेशन सिस्टम, पावर बटन, और बाम पासे जे पोर्ट रही है सेटी होच्छे हेडफोन ऑडियो कम्बो जैक, HDMI पोर्ट, एखाने रही है अपना हलो USB पोर्ट, टाइप सी पोर्ट, वन पोर्ट और टाइप सी चार्जर पोर्ट, चार्जिंग पोर्ट। लैपटपटी खूब ही प्रिमियम एक लुक आपनर हलो एक्स वन कार्बनर सर्वशेष जी रही है 11th generation तर आगे भार्शन हे एक्स वन कार्बन 10th generation और ये हे कार्बनर आपनर अने अने कन्सिडार मैं विभ्रांत हो जाने अपना এখানে প্রসেসর হিসেবে 10th generation রয়েছে কিন্তু আপনার পিছনে অনেক সময় লেখা থাকে আপনার হলো 8th gen 9th gen 6th gen। তো এটার জন্য আমি আপনাকে একটু বলে দিচ্ছি প্রতিটি ল্যাপটপ কার্বনের একটা হচ্ছে কার্বন ওরা সিরিজ করে, যেমন এক একটা সিরিজের জন্য এক একটা জেন থাকে। এটা হচ্ছে প্রসেসর হচ্ছে কোর i5 10th generation বাট কার্বনের হচ্ছে 8th generation। অর্থাৎ আমি আবার বলছি এটা যাতে বিভ্রান্ত না হন আপনারা, এটা হচ্ছে ইন্টেল কোর i5 10th generation এবং X1 কার্বনের 8th gen-এর সিরিজ। लैपटपटी खूब ही फ्रेश और ब्रैंड न्यू कंडिशन अवस्था रही है, एकदम फुल्ली फ्रेश, एक स्क्रैच डेंट लैपटपटी पाबेन ना आपनारा। लैपटपटी कार्बन फाइबर बॉडी होते खूब ही स्ट्रंग और ड्यूरेबिलिटी खूब भालो होबे। लैपटपटी अपनी कैमरा एक प्राइवेसी शाटर पे जाबेन, जखन आपने देखा जाए प्राइवेसी कोनो काज वीडियो कॉले थाकेन सेई क्षेत्रे तो यूज करते पारेन। এছাড়াও ডলবি অটমসের সাউন্ড স্পিকার রয়েছে এবং ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। ল্যাপটপটি সম্পূর্ণ ফ্রেশ। এই ল্যাপটপটির মার্কেট প্রাইস ব্র্যান্ড নিউ যদি থাকে অ্যারাউন্ড 2 লাখ টাকার কাছাকাছি থাকে, বাট আমাদের এটা ইউজ ল্যাপটপ, বাট আপনি কন্ডিশন যদি দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যেই আছে এখনও ল্যাপটপটি। আমরা আমাদের রেগুলার প্রাইস থেকেও ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা রাখছি মাত্র 79,999 টাকা। অর্থাৎ এই ল্যাপটপটি আমাদের এলিফেন্ট রোড মাল্টিপ্ল্যানের ব্রাঞ্চে পেয়ে যাবেন 79,999 টাকায়। এই ল্যাপটপটি ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা সব কিছুই রয়েছে এই ল্যাপটপটি, একদম ফুললি ফ্রেশ। এই ল্যাপটপটি দিয়ে মূলত যারা দেখা গেছে অফিসের কাজগুলো করতে চান তারা এই ল্যাপটপটি ইউজ করতে পারেন এবং বিভিন্ন প্রজেক্টে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারেন। এই ল্যাপটপটি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটির ব্যাটারি ব্যাকআপ। কোম্পানি এটির ব্যাটারি ব্যাকআপ অ্যারাউন্ড আপনার 14 ঘন্টা প্লাস বলে দিয়েছে, বাট আমরা আমাদের থেকে আপ টু ইউজের ওপর আপনি 8 ঘন্টার মতো পাবেন, আপ টু ইউজের ওপর 8 আওয়ার্সের মতো পাবেন ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ। এবং ল্যাপটপটি খুবই স্লিম এবং এয়ার ভেন্টিলেশন সিস্টেমটাও খুবই ভালো। সহজে তো অনেকে চিন্তা করেন ভাই স্লিম ল্যাপটপ তো আপনার হিট হতে পারে, বাট আমি এটা অনেকক্ষণ ধরে ইউজ করেছি, অতটা আমি হিটিং ইস্যু পাইনি, আর মানে প্রায় 5-6 ঘন্টার মতো ইউজ করেছি, খুব বেশি একটা হিটিং হয় না। তো এই ল্যাপটপটি আপনার টাইপিং সিস্টেমটা যদি বলেন, আমরা সচরাচর জানি লেনোভো হলো
কিবোর্ডের জন্য বেস্ট, মানে লেনেভো যারা আপনি ইউজার যারা তারা জানে লেনেভোর কিব্যাডটা একটু অন্যরকমভাবে তৈরি করা হয়। মানে এটার কিবোর্ডে আপনি যখন ইউজ করবেন কিবোর্ডের যে ফিলটা পাবেন অন্য কোনো ল্যাপটপের কিবোর্ডে সেই ফিলটা আসবে না, খুবই স্মুথ এবং খুবই স্মুথলি মানে তাড়াতাড়ি আপনার এটা রেসপন্স করে ল্যাপটপটিতে। ল্যাপটপটি আপনার হচ্ছে 512 GB NVMe SSD দেওয়া আছে, যার জন্য আপনি স্পিড আরও খুব ভালো পাবেন, এবং 16 GB র্যাম দেওয়া আছে DDR4-এর। ল্যাপটপটি 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। এই ল্যাপটপটি যে আপনি ধরা যান টোটালি আপনার অফিসের কাজগুলো করতে পারেন, পাওয়ার পয়েন্ট অফিসে, তারপর আপনার ফটোশপ, নর্মাল ফটোশপের কাজগুলো, ভিডিওটিংয়ের কাজগুলো, প্রোগ্রামিংয়ের কাজগুলো এই ল্যাপটপটি দিয়ে খুব সহজে অনায়াসে করতে পারবেন। তবে যারা দেখা যায় একটু চার্জিং ব্যাক আপ ভালো চান তাদের জন্য এই ল্যাপটপটি মূলত মানে লেনোভো নিয়ে আসছে। তো এই ল্যাপটপটি আমি আবার বলে দিচ্ছি, এই ল্যাপটপটি রেগুলার প্রাইস আপনার অ্যারাউন্ড 2 লাখ টাকার মতো থাকে ব্র্যান্ড নিউর মধ্যে। তো আমাদের ডিসকাউন্ট প্রাইস এবং এটা একটা ইউজ ল্যাপটপ বাট ফ্রেশ কন্ডিশন, একদম ইউজ, অল্প কিছুদিনের মতো ইউজ, যার জন্য এটা আমরা রেগুলার প্রাইস থেকে অনেক অনেক কমে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 79,999 টাকা। এই ল্যাপটপটি আমাদের এলিফ্যান্ট রোড মাল্টিপ্ল্যান ব্রাঞ্চে পেয়ে যাবেন। আমাদের এলিফ্যান্ট রোড মাল্টিপ্ল্যান ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে এলিফ্যান্ট রোড মাল্টিপ্ল্যান ব্রাঞ্চ লেভেল ওয়ান 119 এবং 120 নম্বর শপ। আবার আমাদের আরও 2টি শপ রয়েছে, সেটি হচ্ছে মোহাম্মদপুর জাপান গার্ডেন সিটি টোকিও স্কয়ার লেভেল 6 636 নম্বর শপ, এবং আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে সেটি হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে লেভেল 5B ব্লক 18 নম্বর শপ। তো প্রতিটা দোকানে আমাদের হিউজ কালেকশন রয়েছে, আপনারা চাইলে এসে এই ল্যাপটপগুলো ইউজ করে দেখে নিতে পারবেন এবং বসে আপনার যতক্ষণ মন চায় আপনি ইউজ করে দেখে নিতে পারবেন। তো এই ল্যাপটপটি আপনি আমাদের এছাড়া আমাদের আরও অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, আপনারা সবগুলো প্রোডাক্ট এসে ভিজিট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আসসালামু আলাইকুম।